আরে বন্ধুরা বলুন তো এটা কি? তো এটা কি জিনিস? যদি জেনে থাকেন তাইলে বলেন কমেন্ট বক্সে। দেখি কে পারেন, বলেন। কি সাইজ রে ভাই, মজা আয়া। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে প্লাম্বার কাজের যে পাইপ আছে না, পাইপে যখন আয়রন জমে যায় তখন এরকম হয়, দেখতে পিছিয়ে লাগে, মজা করলাম।